Guys, I'm Mominul. This is my another video. আজকে আপনাদেরকে নিয়ে যাওয়া নতুন একটি ব্লগে, যেখানে হচ্ছে অনেকগুলো পাখি দেখতে পাবেন। এখানে অনেক রং বেরঙের পাখি দেখবেন, শুধু এখানে টিয়ার পাখির কালারগুলো দেখবেন, যেটা হচ্ছে অনেকগুলো পাখি আছে, সবগুলো একসাথে দেখতে পারবেন। আমি এদিক দিয়ে নিয়ে যাবো আপনাদেরকে সেই পাখির রাজ্যের মধ্যে, যেখানে আছে অনেক রকম পাখি। একবার বলছি, এর আগে বললাম, যেটা হচ্ছে এখানে শুধুই দেখতে পারবেন শুধুই টিয়া পাখি আর টিয়া পাখি, যেখানে অনেক রং বেরঙের টিয়া পাখি দেখতে পারবেন, অনেক কালার টিয়া পাখি দেখতে পারবেন, আমাদের দেশীয় মানে বাংলাদেশি বা অন্যান্য রাষ্ট্রেও দেখতে পারবেন। চলেন এদিক দিয়ে হাঁটি একটু দেখি, তারপর আপনাদেরকে নিয়ে যাব সেই আপনাদের অপেক্ষিত সেই জায়গার কথা, যেখানে যেটার কথা বলছি। এটা হচ্ছে পাহাড়, এটার ভিতর দিয়ে তারপর যেতে হচ্ছে ওইখানে। চলেন তাহলে দেখা যাক। এখন চলে আসলাম, এদিক দিয়ে ঢুকবো। এটা হচ্ছে শিকল, এটা হচ্ছে সেফটির জন্য দেওয়া হয়েছে, যাতে ভিতর থেকে যাতে বাইরে চলে যেতে না পারে। এখানে আরও অনেকগুলো সেফটি দেওয়া আছে। হেঁটে যাবো এখন পাখির, যেটা হচ্ছে টিয়া পাখির যে কালারিং পাখিগুলো আছে ওখানে নিয়ে যাচ্ছি আমি। আপনাদের পাশে থাকুন। সামনে একটা সেফটি গেট আছে, যে এটা হচ্ছে আরেকটা সেফটি, যাতে ওইটা থেকে বের হয়ে গেলে যাতে ওইটাতে আবার আটকে যেতে পারে, এরকম দেখেন আরেকটা সেফটি গেট আছে, এটা দিয়ে আমি এখন ঢুকবো। মোট 3টা সেফটি গেট অতিক্রম করছি, তারপর দিকে ঢোকা হচ্ছে আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে পাখিরা যে ঢুকে গেছে, দেখেন পাখি এসে আমার কাঁধে আসে, নিজে নিজে এটা বসে চলে গিয়েছে। এটা হচ্ছে যখন এটা ভিতরে আসবেন তখন পাখিরা যদি ভালো লাগে তার নিজেই চলে আসবে। ডাকলো অনেক সময় আসে, কিন্তু নিজে নিজে বেশিরভাগ আসে। একটু পরে দেখবেন যে আমি আপনাদের একটু পর দেখাবো পিছনে কেমন দিয়ে। এটা হচ্ছে একটা বড় ভাই, এটা এখানে থাকে যিনি। এদিক দিয়ে যখন আসবেন, এই পাখিটা আসলে বাদাম বেশি খায়, ওরা বাদাম কাঁচামরিচ এগুলো খায়। দেখেন পিছনে একটা পাখি আছে, সে আসার জন্য অনেক চেষ্টা করছে, চলে আসবে। হঠাৎ করে দেখবেন আমার কাঁধে বা মাথায় এসে বসে পড়েছে। এখানে অনেক কালার টিয়া পাখি আছে, দেখেন যে আরেকটা টিয়া পাখি এসে বসে পড়েছে এখানে। আসলে এখন 2টা টিয়া পাখি যাওয়া, এটা আসলে বোঝানোর মতো না এই ফিলিংসটা, যে আসলে কেমন লাগছে যখন 2টা পাখি এসে আমার মাথায় কাঁধে এসে বসলো। আমার অনেক ভালো লাগতেছিল। আর এই জিনিসটা যদি আপনারা উপভোগ করতে চান, অবশ্যই সাফারি পার্কে চলে আসতে পারেন। এটা হচ্ছে সাফারি পার্কের মধ্যেই এক টিকিটে যেখানে 5টা থাকে, ওই প্যাকেজের মধ্যে এটা হচ্ছে। এখানে প্রায় 32 কালার টিয়া পাখি দেখতে পারবেন, রং বেরঙের টিয়া পাখি। এখানে হচ্ছে আমাদের দেশীয় টিয়া পাখি আছে, আফ্রিকান আছে, অনেক দেশের টিয়া পাখি আছে, অনেক কালার টিয়া পাখি আছে, লাল টিয়া পাখি আছে, এখানে আবার কাকাতুও আছে। সবগুলো আপনারা একসাথে দেখতে পারবেন। এই যে একটা পরিবেশ, যেটা হচ্ছে খোলামেলা আকাশে মনে হচ্ছে বা খোলা জায়গায় উন্মুক্ত অবস্থায় যেমনভাবে পাখিরা ঘোরাফেরা করে, এইখানে তেমনভাবেই ঘোরাফেরা করে। এটার ভিতর যখন মানুষগুলো ঢুকে যায়, তখন মানুষগুলো কিন্তু এই জিনিসটা উপলব্ধি করতে পারে যে না, তারা পাখির সাথে খেলাধুলা করছে বা পাখি তাদের সাথে খেলছে, পাখি উড়াল দিচ্ছে সামনে দিয়ে। দেখুন আমি পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে 2টা, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, সামনে আছে যে 3টা, বেশিরভাগ আফ্রিকান গ্রে প্যারটটা বেশি। এটা হচ্ছে কাকাতুয়া, এটা হচ্ছে পাখির বাসা। এটার মধ্যে দেখেন ভিতরে আরো অনেকগুলো পাখি বসে আছে। আর এটা হচ্ছে একটা সৈলটি বড় ভাই, অত্যধিক মজার একজন বড় ভাই, কথা বলে অনেক হাস্যকর কথা বলে খুব মজাই লাগে। সৈলটি ফুরির কথা বেশি বলে বুঝছেন। এখানে লাল টিয়া আছে, যে উপর অনেকগুলো আফ্রিকান গ্রে প্যারট বসে আছে। এই যে পিছনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বাসা। আমার পিছনে এগুলো কাঠ দিয়ে বাসা বানানো আছে, আবার ঘাস দিয়ে বাসা বানানো আছে। উপরে একদম ছাদে বসে আছে। এগুলো হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। আফ্রিকান গ্রে প্যারটটা এখানে বেশি। আরও অনেক কালারের নাম, আরও অনেকগুলো নাম আছে, সবগুলো নাম আসলে আমি জানি না, সেই জন্য দুঃখিত। অবশ্য আগে জানতাম, এখন আসলে ভুলে গিয়েছি নামগুলো। কিন্তু অনেক কালার মানে টিয়া পাখি আছে, যেটা আগে পরে আপনারা কেউ দেখেননি, বা দেখলে হয়তো এটা নাম জানেন না, বা এটা যে টিয়া পাখি সেটাও আপনারা জানেন না। কিন্তু এখানে অনেক রকমের টিয়া পাখি আছে, যেটা খুব ভালো লাগে জিনিসটা, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করবেন, এখানে যে জিনিসটা আছে একদম খোলামেলা পরিবেশ, আর এখানে ভিতরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লাগে, যেটা আসলে মনটা একদম ভরিয়ে দিবে। যারা ফার্স্ট টাইম আসবেন তাদের জন্য একদম মন ভরিয়ে দেওয়ার মতো একটা দৃশ্য। আর যারা ঢাকার মধ্যে থাকেন তাদের জন্য তো কোনো কথাই নেই, কারণ হচ্ছে ঢাকার মধ্যে এরকম খোলামেলা পরিবেশে পাখির সাথে আসলে খেলামেলা করা, এটা আসলে খুব অদ্ভুত একটা জিনিস। কিন্তু গ্রামের যে মানুষগুলো আছে তারা এটা সবসময়ই দেখতে পায়, এটা উপলব্ধিও করতে পারে।
কিন্তু মানে ঢাকার মানুষগুলো এটা আসলে উপলব্ধি করতে পারে না। তারা যে পাখিগুলো পালে সেগুলো দিয়ে আসলে তারা মন ভরে যায় আর কি, তাদের সেটা নিয়ে থাকতে হয়। কিন্তু এরকম খোলামেলা তাদের খুব ভালো লাগে যখন এখানে আসে। আপনি শুনতে পাচ্ছেন হয়তো কিচিরমিচির শব্দ হচ্ছে পাখির, এখানে উপরে বসে আছে। আর এই যে পিছন যেগুলো আছে এগুলো হচ্ছে খাঁচা, পাখির খাঁচা। এখানে পাখিরা ডিম পেড়ে পায়, এখান থেকে তারা চাও নিজে নিজে আসলে ফুটিয়ে তোলে। এখানে একদম প্রাকৃতিক পরিবেশের মতো। ভিতরে মানুষ ঢুকলে সেটা প্রাকৃতিকের মতো কোনো আচরণ না, মানুষও ছাড়া পাখিগুলো উন্মুক্ত করছে। দেখেন আমি আরেকটু ঘুরিয়ে দেখাচ্ছি যে আমার পিছনে দেখেন লাল টিয়া পাখিগুলো আছে, আমার পিছনে লাল টিয়া পাখিগুলো আছে। ওই যে হচ্ছে লাল, সেখানে 4টা লাল টিয়া পাখি আছে। আবার ওই যে পিছনে হচ্ছে আমাদের দেশীয় টিয়া পাখি, হচ্ছে আমাদের বাংলাদেশের যে টিয়াগুলো, এটা একবার বলছিল যে আফ্রিকান গ্রে প্যারট। এই যে সৌন্দর্যগুলো, এটা আসলে খুব মন ভরিয়ে দেওয়ার মতো একটা সৌন্দর্য। আর কি বলবো, যে সবগুলো দেখেন সারিভাবে রাখা করে দেওয়া আছে বা রাখা আছে। এটা হচ্ছে টিয়া পাখির যে তারা যাতে ডিম পারলে যেন এখানে নিজেরাই ফুটিয়ে তুলতে পারে, এই জন্য এটা করা হয়েছে টিয়া পাখির জন্য। সবগুলো বাসা, এখানে বাসার যে এই ধরনগুলো টিয়া পাখির জন্য করা হয়েছে, এটা হয়তো অনেকে বলতে পারেন যে এটা এমন সিস্টেম কেন, জানি না যদিও আমি, যে এরকম সিস্টেম কেন এটা তারাই বলতে পারবে। কিন্তু এখানে তারা মানে অনেক স্বস্তি বোধ করে, পাখিগুলো এখানে অনেক স্বস্তি বোধ করে, তারা নিজের অনেক আনন্দ পায় এখানে বসে। তো দেখালাম আপনাদেরকে পুরোটা ঘুরে। সবাই অনেক ভালো থাকবেন, সবাই এখানে ঘুরে যাবেন, সাবের পার্কে দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।